হ্যালো আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেলের নিউ ভিডিও। এই L32 সাংসা ইঞ্জিনটা কিন্তু আমরা বিক্রি করে ফেলেছি। এটা কিন্তু পাবনা বিক্রি করছি, আর সাথে কিন্তু আরো অনেকগুলো মাল বিক্রি করছি। সবগুলা কিন্তু এখন পাবনা চলে যাবে। এটা কিন্তু একজন ব্যবসায়ী ভাই নিছে। এটা কিন্তু আমরা বিক্রি করছি 27,000 টাকায়। এখন কিন্তু আমরা এই ইঞ্জিনগুলা কিন্তু গাড়িতে তুলে দিব। দেখতেছেন এখন কিন্তু বাঁশ বাঁধা হচ্ছে, আর এই যে এখন কিন্তু গাড়িতে তুলে দিছি। এগুলা কিন্তু সবগুলো এখন চলে যাবে পাবনা। এটা কিন্তু এখান থেকে যাবে গাজীপুর থেকে তারপর কিন্তু পিকআপে করে তারপর পাবনা নিবে, কারণ ওইখানে কিন্তু গাজীপুর কিন্তু ভাই আর অনেকগুলো মাল কিনছে। ওইখান থেকে কিন্তু গাড়ি লোড হবে আর কি। আপনাদের যে কোনো মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।